ইসলামী আন্দোলনের সোনালী সকাল। সর্বপ্রথম 1959 সালে কাবুল বিশ্ববিদ্যালয়ের শরীয়ত অনুষদের অধ্যাপক, মিশর হতে শিক্ষাপ্রাপ্ত ইসলামী আন্দোলনের নিবেদিত প্রাণ কর্মী মাওলানা গোলাম মোহাম্মদ নিয়াজি দেশের পরিস্থিতি নিয়ে চিন্তা ভাবনা শুরু করেন এবং কমিউনিজমের ভয়াবহ পরিস্থিতি সম্পর্কে যুব সমাজকে সচেতন করে তোলার পদক্ষেপ নেন। নতুন প্রজন্মকে ইসলামী বিপ্লবের পথে উজ্জীবিত করে সমাজতন্ত্রী পাশবিকতার হামলার প্রতিহত করার পরিকল্পনা নিয়ে কাজ শুরু করেন। 1959 সালে মাওলানা নিয়াজি শরিয়া ফ্যাকাল্টির ডিন নিযুক্ত হন। বিশ্ববিদ্যালয়ের কিছু সংখ্যক শিক্ষক এবং বুরহানুদ্দিন রব্বানী, আব্দুর রাব্বির রাসুল সাইফ সহ অন্যান্য জোশিলা ছাত্রকে নিয়ে অধ্যাপক মাওলানা নিয়াজি কমিউনিস্ট বিরোধী দাওয়াত চালিয়ে যান। পরবর্তী সময়ে রব্বানী ও সাইফ শরিয়া অনুষদের অধ্যাপক নিযুক্ত হন। ইসলামী আন্দোলনের এ দাওয়াত দিনে দিনে ব্যাপক ও বিশেষ ছাত্রদের গণ্ডি পেরিয়ে সাধারণ ছাত্রদের কাছেও পরিচিতি হয়ে ওঠে। 1968 সালে দেশপ্রেমিক মুসলিম বিপ্লবী ছাত্রদের একটি সম্মেলন গজনী সরাইয়ে অনুষ্ঠিত হয়। এতে 14 জন ছাত্র মিলিত হয়। তার মধ্যে আব্দুর রহিম নিয়াজি, রব্বানী, আত্তাইশ, মৌলভী হাবিবুর রহমানও ছিলেন। সম্মেলন পরিচালনা করেন সাইফ ও রব্বানী। 1974 সালে কমিউনিস্ট বিরোধী ইসলামী আন্দোলনের কর্মীরা জওয়ানে মুসলমান নামক একটি সংগঠন গড়ে তোলেন। এর নেতৃত্বে ছিলেন আব্দুর রহিম নিয়াজি। ইসলামের জন্য নিবেদিত প্রাণ ছাত্র গুলবন্দ হিকমতিয়ার মিছিলে নেতৃত্ব দিতেন। মুসলমান ও কমিউনিস্টদের মধ্যে সংঘর্ষ হলে হিকমতিয়ার সবার আগে থাকেন। 1972 সালে হিকমতিয়ার 1.5 বছরের জন্য কারাগারে নিক্ষিপ্ত হন। ছাত্রদের হাতে করা সংগঠনটি আর জওয়ানে মুসলমান নামক পরিবর্তন করে জমিয়ত ইসলামী নাম ধারণ করে। এই সংগঠন এখন আর শুধু ছাত্রদের নয়, আফগানিস্তানের তাওহিদি জনতার প্রাণপ্রিয় সংগঠন। সংগঠনের নেতৃত্বে বুরহানুদ্দিন রব্বানী ও সাইফ, সেক্রেটারি ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান, সামরিক কর্মকর্তা কারাবন্দী মুজাহিদ ইঞ্জিনিয়ার হিকমতিয়ার, অধ্যাপক মাওলানা গোলাম মোহাম্মদ নিয়াজি হলেন সংগঠনের নেপথ্য নায়ক। 1973 সালে কাবুল বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র সংগঠন ইত্তিহাদুল ইসলামী বিজয়ী হয়। কমিউনিস্ট ছাত্র সংগঠনের শোচনীয় পরাজয়ের প্রেক্ষিতে কাবুলস্থ সোভিয়েত রাষ্ট্রদূত মন্তব্য করেন, এদেশের ভবিষ্যৎ ইখওয়ানুল মুসলিমিনের হাতে। উল্লেখ্য যে বিশ্বজুড়ে ইসলামের শত্রুরা সব রকমের ইসলামী আন্দোলনকেই চলতি শতকে বিখ্যাত সংগঠন মিশরের ইখওয়ানের শাখা মনে করে থাকতেন। 1973 সোভিয়েত ইউনিয়নের হুকুমে দাউদ শাহ আফগানিস্তান হতে ইসলামী আন্দোলনকে চিরতরে উৎখাত করার প্রচেষ্টা চালায়। এর মাস 6 পর হিকমতিয়ার কারামুক্ত হন। জেল থেকে বেরিয়ে এসে তিনি সশস্ত্র বাহিনীর ইসলামপ্রিয় সদস্যদের সাথে যোগাযোগ শুরু করে তাদের প্রতি ইসলামী বিপ্লবের দাওয়াত পেশ করেন। আল্লাহর দিন কায়েমের লক্ষ্যে নিবেদিত প্রাণ বহু সৈন্য, বিশেষত বিমান বাহিনী ও সেনাবাহিনীর ট্যাঙ্ক ডিভিশনের লোকেরা নাস্তিকতাবাদী পশু শক্তির মোকাবেলায় জান দিতে প্রস্তুত হন। ইসলামের আওয়াজ গুলবন্ধ করার পক্ষের শক্তি দাউদ সমর্থিত শক্তির চেয়ে বেশি মজবুত। এ কথা বুঝতে পেরে হিকমতিয়ার বেশ কটা সামরিক অভ্যর্থন ঘটানোর চেষ্টা করেও কিছু সংখ্যক কমিউনিস্ট গাদ্দারের কারণে ব্যর্থ হয়ে পেশোয়ার পালিয়ে যেতে বাধ্য হয়। অধ্যাপক রব্বানী ও তার সঙ্গে পাকিস্তানে আশ্রয় নেন। বাদশাহ দাউদের লোকেরা মাওলানা গোলাম মোহাম্মদ নিয়াজি ও মাওলানা আব্দুর রাব্বি রাসুল সাইফকে বন্দী করে। ইসলামী আন্দোলনের 2 সৈনিক পাকিস্তানের পেশোয়ারে বসে সংগঠনকে শক্তিশালী করে মজলিসে শুরা গঠন করেন। অধ্যাপক রব্বানীকে সভাপতি করে এ প্রবাসী সংগঠন বাদশাহ দাউদের ছাত্রছায়ায় পরিচালিত কমিউনিস্ট ষড়যন্ত্রের শিকড় উপরে আফগানে আল্লাহওয়ালা শাসন কায়েমের কর্মসূচি নেয়। সমাজের সচেতন মুসলমান নেতা, অধ্যাপক, প্রকৌশলী এবং ওলামা যখন ঐক্যবদ্ধভাবে ইসলাম বিরোধী শাসন ব্যবস্থা উৎখাত করে আল্লাহর আইন কায়েমের সংগ্রামে তৈরি করেছেন, তখন সরকার এবং দেশ, ধর্ম ও জাতি বিরোধী রাজনীতিক, বুদ্ধিজীবী ও কুচক্রী মহলের উৎপীড়ন দেশের মানুষ চরমভাবে উদ্বিগ্ন। উভয় ভীতি ও সন্ত্রাসের মাঝে তারা আল্লাহর দরবারে ফরিয়াদ করে আজাদিদের জন্য ঈমান আনেন। সুরক্ষার জন্য আফগানের শহর, বন্দর, গাঁও গ্রামে চলছে দোয়া আর কান্নাকাটি। মসজিদে দোয়া হচ্ছে, মাদ্রাসাগুলোতে চলছে খতম। ক্ষেতের আইলে সেজদায় লুটিয়ে পড়া কিষান কাঁদছে। আল্লাহর কোণে হাত তুলে মুনাজাতে কাঁদছে মা, বোন ও মেয়েরা। আল্লাহ, তুমি কমিউনিস্ট হায়নাদের হাত হতে আমাদের আদরের দেশটাকে রক্ষা করো। আল্লাহ, আমাদের মসজিদ, মাদ্রাসা, কোরআন, কিতাব, মান সম্মান সবকিছুই হেফাজত করো। ইসলাম কায়েমের জন্য যারা সংগ্রাম করছে তাদের তুমি সাহায্য করো, সফল করো।